পরপর পরপর এরকম কটেজ, এখান থেকে 1 2 3 4 করে 7 নম্বর কটেজে আমি। এখানে একটা খুব সুন্দর একটা বসার জায়গা, এখান থেকে একদম সামনে হচ্ছে গিয়ে চিত্রকূট ওয়াটারফলস আপনি দেখতে পারবেন। গুড মর্নিং ফ্রম চিত্রকূট ওয়াটারফলস, মানে দমদমি রিসর্ট। এবারে চলুন আপনাদের একটুখানি বাইরে আওয়াজটা শোনাই কিরকম লাগছে আমার হোটেল থেকে। ওই যে সামনে দেখা যাচ্ছে চিত্রকূট ওয়াটারফলস, দারুণ না? এবার রেডি হবো, রেডি হয়ে ওয়াটারফলসের দিকে যাও। আমি এখন দমদমি রিসর্টের ওই জায়গাটায় আমি আছি। এইগুলো হচ্ছে প্রত্যেক কটা এক একটা যে ডিলাক্স কটেজ, পরপর এরকম কটেজ, এখান থেকে 1 2 3 4 করে 7 নম্বর কটেজে আমি। এখানে একটা খুব সুন্দর একটা বসার জায়গা, এখান থেকে একদম সামনে হচ্ছে গিয়ে চিত্রকূট ওয়াটারফলস আপনি দেখতে পারবেন। আর এই টোটালটা হচ্ছে গিয়ে এদের প্রপার্টি, বিরাট বড়। তো পেছনে একটা আই লাভ বাস্তার, আর এর একদম সামনেই হচ্ছে গিয়ে চিত্রকূট ওয়াটারফলস। আওয়াজ বোধহয় আপনারা অলরেডি শুনতে পেয়ে গেছেন। তো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি ইন্ডিয়ার নায়াগ্রা, দ্য চিত্রকূট ওয়াটারফল। কেমন? কেমন লাগছে? ভালো? আমার তো অসাধারণ লাগছে। ইন্ডিয়ান নায়াগ্রা বলে কথা। অনেক ওয়াটারফলস দেখলাম। আমার পুরো জার্নিতে প্রায় কিছু না হলো 500-র ওপরে ওয়াটারফলস দেখা হয়ে গেছে, কিন্তু দুটো ওয়াটারফলের জন্য মেনলি জার্নি করেছিলাম। একটা হচ্ছে আতিরাপল্লী বাহুবলী ওয়াটারফলস, আর 2 হচ্ছে ইন্ডিয়ান নায়াগ্রা চিত্রকূট ওয়াটারফলস। এই দুটো ওয়াটারফলস দেখে না মন ফাটাফাটি লাগছে। মানে আপনি যখন কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কিছু করতে যাচ্ছেন এবং তারপরে যখন পাচ্ছেন অনেক বেশি, তখন স্বাভাবিকভাবেই আপনার বেশি ভালো তো লাগবেই, তাই না? ওইখানে সব ফটোশ্যুট করছে, ওই যে নৌকাগুলো আছে ওই নৌকাগুলো নিয়ে যাওয়া যায়। যখন বৃষ্টি হয় তখন এইগুলো সবকটা দিয়ে জল পড়ে, ইভেন এইগুলো দিয়েও জল আসে। এগুলো দিয়ে পুরো এইগুলো পর্যন্ত জল আসে, এগুলো পর্যন্ত হয়ে এখান দিয়ে পড়ে। ওই যে নিচে নৌকাগুলো দেখালাম না, ওই নৌকায় করে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন বলছে যে ওই নৌকাগুলো শুরুই হবে 9টা 10টার পর থেকে। ওইখানে নৌকাগুলো জাস্ট লাগানো আছে। ওই যে কটা ছেলে মেয়েকে দেখলেন ওরা শুধু ফটোশ্যুট করতে গেছে,
তো নৌকাগুলো শুরুই হবে 9টা-10টা থেকে, কিন্তু আর আমার 11টায় হচ্ছে চেক আউট আছে, সুতরাং আজকে হবে না। তো নৌকায় যাওয়া হলো না, কাছাকাছি যাওয়া হলো না, ঠিক আছে পরে হবে খন, তাই না? নৌকাও পালিয়ে যাচ্ছে না, জলও থাকবে, আমিও থাকবো, আবারও আসবো, তারপর আবার হবে। কিন্তু এখনো পর্যন্ত ওভারঅল আপনাদের কেমন লাগলো, বাস্তার কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। কেমন লাগলো চিত্রকূট ওয়াটারফলস, ইন্ডিয়ান নায়াগ্রা, আমার চোখ দিয়ে আপনারা কেমন দেখলেন? আর আমি এখন তৈরি হচ্ছি পরবর্তী গন্তব্যের দিকে। এখানে আরও অনেক আছে, কুটুমসার কেভ আছে, আর তিরথগড় ফলস আছে। কিন্তু তিরথগড় ফলসে অতটা জল নেই ঠিকই, কিন্তু তাও ধাপে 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 ওটা এসছি যখন একবার দেখব। তবে থাকবো কোথায় সেটা নিয়ে আবার ভাবছি। এই সব কিছু নিয়ে একটা গোলমেলে পরিবেশ আছে। তারপরে কুটুমসার কেভে আবার উইদাউট গাইড ঢোকা যায় না, বাইক নিয়েও মনে হয় ঢুকতে দেবে না যতদূর মনে হয়। এই সব কিছু নিয়ে এখন দেখা যাক কি হয় না হয়। চলুন আমার সাথে পরবর্তী গন্তব্যে। এবারে একটু গিয়ে ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো, চা ফা যা কি পাওয়া যায় দেখি। তো গাইজ, আমি এখন আমার ডনডনির কটেজ ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমার মোটামুটি বাইকে আমার পেছনের যে মেন টেল লাগেজ সেটা প্যাক হয়ে গেছে, আর আমি আমার 107 নম্বর রুম থেকে কাট অফ করে বেরিয়ে যাচ্ছি। টাটা।